এদের এই লম্বা নাক কেবল সৌন্দর্য বর্ধনই করে না, বরং এটি অ্যাকুস্টিক হর্ন হিসেবেও কাজ করে। বিশেষ করে বিপদের সময় এরা নাকের সাহায্যে বিকট আওয়াজ তৈরি করে। এছাড়া স্ত্রী সঙ্গীকে আকৃষ্ট করতেও এরা নাক ব্যবহার করে। তবে স্ত্রী বানরদের নাক হয় ছোট। মজার ব্যাপার হলো, অন্যান্য বানরদের হজম প্রক্রিয়া মানুষের মতো, কিন্তু এদের হজম প্রক্রিয়া হয় গরুদের মতো। এ কারণে এদের পাকস্থলী একাধিক প্রকোষ্ঠে বিভক্ত। এই বিশেষ পাকস্থলী কঠিন এবং বিষাক্ত পাতাও হজম করতে পারে। আর পাকস্থলী একাধিক প্রকোষ্ঠে বিভক্ত বলেই এদের পেট সবসময় ফুলে থাকে।